আবৃত্তি করছি কবি রবীন্দ্রনাথ ঠাকুরের দুবিঘা জমি কবিতাটি। সুদুবিঘে দুই ছিল মোর ভুঁই, আর সবই গেছে ঋণে। বাবু বলিলেন, বুঝেছ উপেন, এ জমি লইব কিনা? কহিলাম, আমি তুমি ভূস্বামী, ভূমির অন্ত নাই। যে দেখো মোর আছে বড় জোর, মরিবার মতো ঠাই। শুনি রাজা কহে, বাপু জানো তহে, করেছি বাগান খানা, পেলে 2 বিঘে, পোস্তে ওদিকে সমান হইবে টানা। ওটা দিতে হবে। কহিলাম, তবে বক্ষে জুড়িয়া পানি, সজল চক্ষে করুণ রক্ষে গরিবের ভিটাখানি। সপ্ত পুরুষ যেথায় মানুষ, সে মাটি সোনার বাড়া। ধন্যের দায়ে বেচি বসে মায়ের এমনি লক্ষ্মী ছাড়া। আখি করি লাল, রাজা ক্ষণকাল রহিল মৌন ভাবে। কহিলেন শেষে কুর হাসি হেসে, আচ্ছা সে দেখা যাবে। পরে মাস দেড়ে ভিটা মাটি সেরে বাহির হইনু পথে। করিল ডিগ্রি সকলি বিক্রি, মিথ্যা দেনার ক্ষতে। এ জগতে হায় সেই বেশি চায়, আছে যার ভুরি ভুরি। রাজার হস্ত করে সমস্ত, কাঙালের ধন চুরি। মনে ভাবিলাম, ওরে ভগবান রাখিবে না মোহ করতে, তাই লিখে দিল বিশ্ব নিখিল 2 বিঘার পরিবর্তে। সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে, হইয়া সাধুর শিষ্য। কত হেরিলাম মনোহর দাম, কত মনোরম দৃশ্য। ভূদরে সাগরে বিজনে নগরে, যখন যেখানে ভ্রমে, তবু নিশিদিনে ফুলিতে পারিনি সেই 2 বিঘা জমি। হাটে মাঠে বাটে এই মতো কাটে বছর 15-16। একদিন শেষে ফিরিবারে দেশে বড়ই বাসনা হলো। নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি। গঙ্গার তীর স্নিগ্ধ শিমির, জীবন জোড়ালে তুমি। অবারিত মাঠ গগন ললাট, চুমু তব পদধূলি। ছায়া সুনিবিড় শান্তির নীর, ছোট ছোট গ্রামগুলি। পল্লব ঘন অম্র কানন, রাখালের খেলাগ্রাম। স্তব্ধ অতল দিকে কালো জল, নিশীথ শীতল সেন। বুক ভরা মধু বঙ্গের বধূ, জল লইয়া যায় ঘরে। মা বলিতে প্রাণ করে আম চান, চোখে আসে জল ভরে। 2 দিন পরে দ্বিতীয় প্রহরে প্রবেশেনু নিজ গ্রামে। কুমোরের বাড়ি দক্ষিণ ছাড়ি, রথতলা করিবাম। রাখি হাট খোলা, নন্দীর গোলা, মন্দির খুঁড়ি পাশে। তুষাতুর শেষে পহিছিনু এসে আমার বাড়ির কাছে। ধিক ধিক করে শত দিক তোরে নীলাস কুলোটা ভূমি। যখনই যাহার তখনই তার, এই কি জননী তুমি। সে কি মনে পড়ে, একদিন যবে ছিলে দরিদ্র মাতা, আঁচল ভরিয়া রাখিত ধরিয়া ফল ফুল শাক পাতা। আজ কোন রেতে কারে ভুলাইতে ধরেছ বিলাস বেশ। 5 রঙা পাতা অঞ্চলে গাথা, পুষ্প খসিত কেশ। আমি তোর লাগি ফিরেছি বিভাগে, গিরিহরা সুখী। তুই হেতা বসি, ওরে রাক্ষসী হাসিয়া কাটাস দিন। ধনীর আদরে গর্ব না ধরে, তুই হয়েছে ভিন্ন। কোনখানে লেশ নাহি অবশেষ, সেদিনের কোন চিহ্ন। কল্যাণময়ী ছিলে তুমি আই, ক্ষুধাহারা সুধারাশি। যত হাসো আজ, যত করো সাজ, ছিলে দেবী হলে দাসী। বিদর্ণ হিয়া ফিরিয়া ফিরিয়া চারদিকে চেয়ে দেখি, প্রাচীরের কাছে এখনো যে আছে সেই আম গাছ একটি। বসি তার তলে নয়নের জলে, শান্ত হইল ব্যথা। একে একে মনে উদিল স্মরণে বালককালের কথা। সেই মনে পড়ে জ্যৈষ্ঠের ঝড়ে রাতে নাহিক ঘুম। অতি ভোরে উঠি তাড়াতাড়ি ছুটি, আম কুড়াবার ধুম।
সেই সুমধুর স্তব্ধ দুপুর পাঠশালা পালায়ন, ভাবিলাম হায় আর কি কোথায় ফিরে পাবো সে জীবন। সহসা বাতাস ফেলে গেল শ্বাস, শাখা দোলাইয়া গাছে, দুটি পাকা ফল লবিল ভূতল আমার কোলের কাছে। ভাবিলাম মনে বুঝি এতক্ষণে আমারে চিনিল মাতা, স্নেহের সে দানে বহু সম্মানে বাড়ির ঠেকানো মাথা। হেন কালে হায় যমদূত প্রায় কোথা থেকে এলো মালি, ঝুটি বাঁধা উড়ে শব্দ সুরে পাড়িতে লাগিল গালি। কহিলাম তবে আমি তো নীরবে দিয়েছি আমার সব, দুটি ফল তার করি অধিকার এ তো তারই কলরব। চিনিল না মোরে নিয়ে গেল ধরে কাঁধে তুলে লাঠি গাছ, বাবু সাথে পারিষদ সাথে ধরিতেছিলেন মাছ। শুনে বিবরণ করে দেখে তিনি ক্ষণ মজা করিব খুন, বাবু যত বলে পারিষদ বলে বলে তার সাথে। আমি কহিলাম শুধু দুটি আম ভিক মাগি মহাশয়। বাবু কয় হেসে বেটা সাধু বেশে পাকা চোর অতিশয়। আমি শুনে হাসি, আঁখি জলে ভাসি, এই ছিল মোর ঘটে। তুমি মহারাজ সাধু হলে আজ, আমি আজ চোর বটে।